नमस्कार। राष्ट्रभाषा समाचार बराक वार्ता में आप सबका हार्दिक स्वागत है। मैं हूं संजीव सिंह। आइए नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। सिंघानिया फिनटेक एग्री बिजनेस कंसोर्टियम लिमिटेड के कार्यकर्ताओं द्वारा लगाए गए आरोपों का किया गया खंडन। प्रशासन की अनुमति के तहत ही चलाई जा रही है संस्थान, कहा कार्यकर्ताओं। मेहरपुर क्षेत्र में बीरबल बाजार इलाके में अग्निकांड की वारदात में दो व्यवसायिक प्रतिष्ठान बना राख का ढेर। इलाके में शहीद तनाव के माहौल, लाखों रुपए के सामान हुआ आग में स्वाहा। करीमगंज जिले के पथारखंड विधानसभा केंद्र के कावारी बंद क्षेत्र में टैंक बनाए जाने के साथ साथ संस्कार कार्य न किए जाने पर आवासीय क्षेत्र के लोग झेल रहे हैं पेयजल की परेशानी। जल्द से जल्द समस्या के समाधान का किया गया मांग। सोनाई नगर पालिका विभाग के दूसरे वर्ष पूर्ति के अवसर पर केक काट कर किया गया उद्यापन। विभिन्न उन्नयनमूलक परियोजनाओं के बारे में दिया गया जानकारी। आने वाले 11 मई को राष्ट्रीय लोक अदालत कार्यक्रम किया जाएगा आयोजित। जिला कानूनी सेवा प्राधिकारी के उद्योग से पत्रकार सम्मेलन के जरिए दिया गया विस्तार जानकारी। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। सीचर के तारापुर ईएनडी कॉलोनी में क्षेत्र में स्थित सिंघानिया फिनटेक एग्री बिजनेस कंसोर्टियम लिमिटेड के कार्यकर्ताओं द्वारा एक पत्रकार सम्मेलन के जरिए कछार करीमगंज हाइलाकांदी जिले के कई वरिष्ठ कार्यकर्ताओं की मौजूदगी में उन पर लगाए गए आरोपों का खंडन किया गया। पत्रकार सम्मेलन में खैरुल आलम मजुमदार, आमजादुल हुसैन मजुमदार, एकादशी दास व संस्था के दूसरे वरिष्ठ कार्यकर्ताओं की मौजूदगी में विस्तारित तथ्य उजागर किया गया। उनका कहना था कि यह संस्थान सरकारी निर्देश के आधार पर ही चला जा रहा है। संगठन के लीगल एडवाइजर व दूसरे हस्तियों की मौजूदगी में इस बात की भी जानकारी दिया गया कि कुछ पत्रकारों द्वारा जो गैर जिम्मेदाराना तौर पर उनसे दस्तावेज मांगा गया और सरासर गलत था। अपने कानूनी दस्तावेजों को सामने रखते हुए उन लोगों ने सदन में विस्तारित जानकारी प्रदान किया। सुजीत कुमार चंद तथा काबुल बर्तन द्वारा किए गए गतिविधियों के खिलाफ वे लोग थाने में एफआईआर भी दर्ज कर रहे हैं। अब सूत्र के अनुसार पूरा मामला पुलिस के छानबीन के तहकीकात के तहत चल रहा है, जबकि अपनी कानूनी सही दस्तावेज दिखाकर संस्थान कार्यकर्ता का नाबार्ड के अधीन संस्थान चलाए जाने के साथ साथ ऋण प्रदान किए जाने के कई पहलुओं के बारे में विस्तारित तौर पर आलोकपात किया और महिलाओं के प्रति जो अशालीन व्यवहार किया गया इस संदर्भ में भी तीव्र प्रतिक्रिया व्यक्त किए। लगाए गए आरोपों का खंडन करते हुए संगठन कार्यकर्ताओं ने सभी स्तर के लोगों को संस्थान को सुचारू रूप से चलाए जाने के साथ साथ बेकार युवक युवतियों को स्वनिर्भर किए जाने के क्षेत्र में सहयोग किए जाने के साथ साथ हाथ बटाने के लिए भी अपील किए। এই যে ব্যাপারটা যেটা আমি ম্যাডামের ব্যাপারটা যে আমি চেষ্টাদিন এখানে উপস্থিত ছিলাম না, ম্যাডাম তারা তো আসছিলেন আমাদের কাছার ডিস্ট্রিক্টের এডি কলোনিতে। আমরা এখানে শাখা আছে, এখানে কর্মরত আমাদের 5 মহিলা বিভিন্ন পদে পদাধিকারী হিসাবে অফিসে কাজ করে, ঠিক আছে। 2-3 দিন থেকে একজন সাংবাদিক নামের কি পটল, হ্যাঁ সাংবাদিক নামের কে একজন ওনাদের সঙ্গে যোগাযোগ করছে বা টর্চারিংয়ের মতো কি কাগজ কি করছে, 2000 টাকা এখানে বা এই দিক ওই দিক, কিন্তু সব জিনিসের একটা নিয়ম সিস্টেম আছে। আমাদের আমাদের হাইলাকান্দিতেও গতকাল সাংবাদিক এসেছে, সাংবাদিক আসতে পারে ওয়েলকাম 100 বার, কিন্তু আপনি আমার সব কিছু যাচাই করতে পারেন, আপনি আমাকে চুর ফ্রড বলার অধিকার আপনার নেই। ওরা বলেছেন, হ্যাঁ ওরা বলেছেন, যেটা আমাদের ওনার বিভিন্ন চ্যানেলে চলছে, নিশ্চয় বলেছেন, বলে তো চলছে না চলছে না, বা উনি যে প্রথম যেটা ভিডিও রিলিজ করেছেন নির্জন, এই যে কি নাম ওনার, সুজিত কুমার, কি সুজিত কুমার চন্দ যে ভিডিও উনি একদম স্টেটমেন্ট দিয়েছে চুর, কারণ ফ্রড চুর বলার আপনার কোনো অধিকার নেই। আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে প্রশাসন আছে, প্রশাসন সে ব্যাপারে দেখবে, বা আমরা যদি কোনো ইলিগাল করছি আপনি প্রশাসনের কাছে লিখিতভাবে তো জানাতে পারতেন। আপনি আমাদের অফিসে ঢুকছেন আসতে পারেন, আপনারা তো আপনি যদি পোর্টাল সাংবাদিক হয়ে থাকেন তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের আপনার একটা পারমিশন আছে, হ্যাঁ আমি আপনাকে প্রশ্ন করার অধিকার আছে তো, বলে আপনি কোথা থেকে আসছেন, আপনি মুখ দিয়ে বললে হবে না, বা এই যে অফিসের একটা প্রাইভেসিও থাকে, ঠিক আছে। তো আজকে আপনাদের সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য যেটা এনডি কলোনি,
আমার নাম হলো ভিয়া আমজাদুল হোসেন মজুমদার আমি সিঙ্গানিয়ার বরাকবেলির এমপ্লয়ি বাইক আমার পুরো এমপ্লয়ি এখানে অফিস স্টাফ আছে আর পুরো আমার এখানে মানে সেইটারের যে স্টাফরা আছে সিঙ্গানিয়া গ্রুপ আমি ধন্যবাদ জানাই সবরে আজকে আমরা দুদিন আগে যে ঘটনাটা হয়েছে আপনারা খুব ভালোভাবে দেখছেন যে আমরা যেখানে অফিসে একজন সাংবাদিক ভাই তারা যে আমরা বহুত সম্মান করি বহুত রেসপেক্ট করি বা বহুত আমার দাদারার লগে সম্পর্ক আছে হাইলাকান্দি হোক শিলচর হোক করিমগঞ্জ হোক যে ঘটনাটা হয়েছে ঘটনাটা পুরো ক্লিয়ার হয়ে যায় যেদিন ঘটনাটা হয়েছে এই ঘটনার দিন আমি আসলাম না আমার যে বরাকবেলির অ্যাসিস্ট্যান্ট কোর্ডিনেটর একাদশী দাস ম্যাডাম তাই না আপনার ঘটনাটা ক্লিয়ার করে দেবা প্লিজ আমি সিঙ্গানিয়া ফিনটেক এগ্রি বিজনেস কনসোর্টিয়াম লিমিটেডের বরাকবেলির অ্যাসিস্ট্যান্ট কোর্ডিনেটর মাইসেলফ একাদশী দাস আমার অফিসে হলো যে ইএনডি কলোনি তারাপুর তো এখানে দুজন ভদ্রলোক 30 তারিখে উইদাউট পারমিশন আমার কাছে আইয়া জুনিয়র কে বললাম বের করার জন্য দেখলাম ফার্স্ট এন্ড ফরমোস্ট দ্য থিং ইজ দ্যাট পাওয়ার অফ দ্য গভর্নমেন্ট আর ডিভাইড ইন্টু থ্রি অর্গানস নাম্বার ওয়ান এক্সিকিউটিভ নাম্বার টু লেজিসলেচার নাম্বার থ্রি জুডিশিয়ারি লেজিসলেচার ফাংশন ইজ দ্যাট ল মেকিং বডি এক্সিকিউটিভ ইজ দ্যাট for executing the law and judiciary is the highest organ which keep check and balance between executive and legislature if any wrong is committed by the executive court will see judiciary will see and crush it set aside if the legislature even passed any bill supreme court can make interference ami je video ta dekhechi সেই ভিডিওটার মধ্যে আমি দেখেছি ওই কোম্পানির লোকদের ফ্রাউড বলে অভিহিত করা হয়েছে চিটার বলে আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের অফিসে আসার পর ওয়েদার যে পোর্টাল থেকে এসেছিলেন উনি কি কোনো লাইসেন্স ডিজিটাল সার্টিফিকেট হিসাবে দিয়েছিলেন বলে নো আপনারা দেখতে পারেন ইনফরমেশন টেকনোলজি রেগুলেশন মতে সেটা ভেরি ইম্পর্টেন্ট সাবসেকশন থ্রিতে টার্মস অ্যান্ড কন্ডিশন দ্য লাইসেন্স ইস্যু ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট যদি কোনো লোক কোনো পোর্টাল ব্যবহার করে হি মাস্ট হ্যাভ টু শো হিজ পোর্টাল লাইসেন্স টু দ্য অফিসিয়াল ডিপার্টমেন্ট ফার্স্ট অফ অল টেকিং দ্য পারমিশন গেট এন্ট্রেন্স আমি অ্যাডভাইস দিয়েছি যে পোর্টাল নিয়ে গেলেন যেহেতু লিগ্যাল অ্যাকশন আমার সিক করেছেন সো ইলিগ্যালি ট্রেসপাস করেছেন উনি নাম্বার ওয়ান সেটা লিগ্যাল অ্যাকশন আসবে নাম্বার টু যখন আপনাকে কাজের মধ্যে উনি বাধা দিয়েছেন ডেফিনেটলি ওয়ার্কিং সাওয়ারে বাধা দিয়েছেন আইপিসি সেকশনে আসবে আমি অ্যাডভাইস করেছি তারপর আর কি বলছি আমি বলবো থার্ডলি আমি বলেছি আপনার যে ভিডিওগ্রাফি নেওয়া হয়েছিল মেয়েদের ও কি পারমিশন নিয়েছিলেন ওনারা বলছেন নেননি সেকশন 66 ডি মতে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট সেকশন 67 মতে যদি যে কোনো পাবলিকের যে কোনো লোকের কোনো ফটোকে যদি ডিসপ্লে করতে আপনারা জানবেন আমার থেকে বেশি আমি তো আপনাকে অনেক মিডিয়ার পেয়েছি প্রেস মিডিয়া তাহলে ওই ব্যক্তিকে বলতে হবে ইভেন কনভিক্টেড পার্সন হলে কোর্টে পারমিশন নিতে হবে যে আমি এই ফটোটা পাবলিশ করতেছি ভাইরাল করতেছি তখন ওনাকে জিজ্ঞেস করা উচিত ছিল আমি আপনাদের ফটো নিতে চাই আপনাদের বাইড নিতে চাই আপনাদের স্টেটমেন্ট নিতে চাই আপনারা কে দেবেন অফিসে সো আমি বলেছি উইদাউট টেকিং এনি পারমিশন উইদাউট টেকিং এনি কনসেন্ট ইলেকট্রনিক মিডিয়াতে সেই ফটোগুলো দিয়ে অবজেকশনেবল ওয়ার্ড দিয়ে ফ্রাউড দিয়ে চিটার দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে ভেরি সিরিয়াস অফেন্স দ্যাট শুড বি বুকড আন্ডার ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট নাম্বার টু নাম্বার থ্রি ওনারা আমাকে বলেছেন যে আমরা এখন আনসেফ চলাফেরা করতেছি পারতেছি না ওনাকে ট্রেনিং দিয়েছে আমি বলেছি অবভিয়াসলি যদি আজকে মার্কেটের মধ্যে একজন লোককে যদি কেউ বলে চুর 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 ছেড়ে দেয় পথের লোকটা চুর বলে মেরে ফেলবে যদি ফাউড বলে
তাহলে আমি সেটাও বলেছি আপনার তাড়াতাড়ি 17 1078 কেস করবেন মিস কেস, যদি কোনো জায়গায় যদি আপনাদের কাউকে যদি অ্যাটাক করা হয় মারা হয় দিস টু পার্সন উইল বি লায়াবল। আমাকে আজকে আসার পর ওরা যখন বলল একজন লোক নাকি কোনো পোর্টালেরই লোক না, বললাম ইটস এ ভেরি সিরিয়াস থিং, দ্যাট ম্যাটার শুড বি ব্রট টু দ্য অ্যাসোসিয়েশন, মিডিয়া অ্যাসোসিয়েশন। আমি বলছি আপনি তাড়াতাড়ি অ্যাসোসিয়েশনকে জানা, প্রেস মিডিয়া ইলেকট্রিক মিডিয়া অ্যাসোসিয়েশনকে জানা, সেটা কিন্তু ওদের দায়িত্ব, ওরা দেখবেন কেন আমাদের লোক পোর্টাল কীভাবে তুমি ইলিগেলি অন্য লোককে নিয়েছ। কারণ আমি জানি মিডিয়ার কোনো ইনস্ট্রুমেন্টে কেউ হাত দিতে পারবে না এক্সেপ্ট কনসার্ন ম্যান, কোনো নিউজও করছে ইভেন এডিটরে কোনো নিউজ করতে পারবে না যথেষ্ট পর্যন্ত যে নিউজ কালেক্ট করেছে হি উইল নট গিভ দ্য কনসেন্ট। আমি কিন্তু অন্যান্য মিডিয়াকে আমি দোষারোপ করছি না, আজকে যদি একটা মিডিয়ায় কোনো নিউজ পাবলিশ করে দেয় অন্য মিডিয়ায় সেই নিউজ বাজাতে পারবে তখন ওরা বলবে নো আই অ্যাম রিলাইড অন দ্যাট নিউজ, দিস পোর্টাল ডিসপ্লেস দ্য নিউজ অ্যান্ড আই অ্যাম বেজিং অন দ্যাট নিউজ। অ্যাট দ্য সেম টাইম আমি বলেছি ওদের যে যখন প্রেসমিট আপনারা দেবেন মিডিয়ার কাছে রিকোয়েস্ট করবেন আনটিল অ্যান্ড আনলেস দ্য ম্যাটার ইজ টু বি ডিসাইডেড বাই দ্য কোর্ট প্লিজ শুড নট ডিসপ্লে দিস নিউজ হুইচ ওয়াজ ওপেন বাই দ্য টু পার্সন্স। আমি জিজ্ঞেস করেছি ওদের, ওদের সঙ্গে আপনাদের কি কোনো শত্রুতা নেই, ওরা বলেছে না দুদিন আগে এসে আমাদের কাছে বলেছে টাকা দশের দেওয়ার জন্য, আমরা টাকা দেয়নি। আমি বললাম তখনই তো আপনারা তো পুলিশে ইনফরমেশন করা উচিত ছিল, আপনারা কেন করেননি আর তখনই কেন মিডিয়া অ্যাসোসিয়েশনকে আপনারা জানাননি, বলে ওই লোকটা কি আপনাদের মিডিয়ার, ও আমাদের কাছে টাকা ডিমান্ড করেছে। তখন ওরা বলছে ওরা নাকি আমজাদ হোসেন ওদের বরাক ইনচার্জকে বলেছে, ও নাকি বলেছে এই চেয়ারম্যানকে, তো চেয়ারম্যান আমাকে বলেছেন যে পয়সা দাবি করেছিল। আমি বললাম সো ইট ইজ ইয়োর ডিউটি ইউ শুড টেক স্ট্রিংজেন্ট অ্যাকশন এট দ্যাট টাইম ইনফর্ম টু দ্য এসপি এন্ড ডিসি আদার্স। যাই হোক আমি সমস্ত পেপার দেখে ঠিক করে নিয়েছি আগামী সোমবারে হাইলাকান্দিতে কেস হবে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের উপরে ও দুজনের বিরুদ্ধে এবং অন্যান্য আইপিসির সেকশন আসবে। ঠিক সোমবার আমি চেষ্টা করবো করিমগঞ্জে কেস করার জন্য, কেস অলরেডি হয়ে গিয়েছে আজকে দেবে। আমি বলেছি গুড কেস, আমি বলে দিই ইটস এ গুড কেস, ভেরি গুড কেস। শিলচর কে মেহেরপুর বিরল বাজার ক্ষেত্র মে পিছলে রাত কো এক অগ্নিকাণ্ড কে বাদাত কে চলতে দো দোকান রাখ কে ঢের মে তবদিল হো গয়া। সূত্র কে অনুসার বিজলী কে শর্ট সার্কিট সে লগে ইস অগ্নিকাণ্ড কে তহত দো স্টেশনারি দোকান ও এক গ্রোসারি কে দোকান রাখ কে ঢের বন জানে পর লোগো মে দুঃখদ মাহল দেখনে কো মিলা। লোকনাথ স্টোর তথা স্টেশনারি কে প্রতিষ্ঠান তৈয়বুর রহমান কা হ্যায় জো কি আগ কে লপেট মে আ গয়া। সাথ হি পাশ হি কি এক অর এক দোকান মে ভি বড়ে পৈমানে পর অগ্নিকাণ্ড কি বারদাত হোনে পর কই সামান জল কর রাখ হো গে। কুল মিলাকর 25 से 30 लाख রুপে কি সামান জলনে কি লোক উম্মীদ জতা রহে হ্যায়। অগ্নিপাবক বাহিনী কে বাঁধ তুরন্ত ঘটনাস্থল পর পৌঁছ পর আগ পর তো নিয়ন্ত্রণ পায়া, লেকিন অগ্নিপাবক বাহিনী পৌঁছতে পৌঁছতে রাগ কা ঢের কই সামান বন চুকে থে। বহরহাল পীড়িত প্রভাবিত অগ্নিকাণ্ড কে ইস বারদাত কে চলতে পরিবার সদস্যক সরকারি সহযোগ প্রদান কি জানে কা আবাসিক ক্ষেত্র কে লোক মাঙ্গ কর রহে হ্যায়। আমরা অতি সত্য আমরা সরকার থেকে সাহায্য সহায়তা পাই থাকি।
খাল গত হাল ও রাত্রে আপনার আড়াইটার সময় আগুন লাগছে রাস্তা বা মানুষ যখন যার মেহেরপুর বিলবর বাজার মেহেরপুর বিলবর বাজার যখন মানুষ রাস্তা বা বাইক লইয়া যার যাওয়ার পথে এই সময় মানুষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করছে চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বাসাও এই পর্যন্ত আগুন লাগছে তখন বাজারের মালিক উঠিছেন উঠিয়া দেখছেন তান ছেলেরে ফাটাই কিন্তু দেখো যেন কিতা ব্যাপার বা তখন ছেলে বারো দেখা গেছে ইন আগুন দেখা যান না বাচ্চাটো আবার ঢুকি গেছে বাদের শব্দ শুনিয়া বাজারের মালিক তারা সব আইছে আইয়ার লগে লগে তারা পেট্রোল দিও ফায়ার ফ্রিগেটও তারা ফোন করছে ফায়ার ফ্রিগেট আইসি আওয়ার পরে ও অবস্থা হয়েছিল মোটামুটি আমরা সরকারও কিছু দাবি চাই আর যদি আমরা সাহায্য সহায়তা করি মানে সরকারে যদি কোনো সাহায্য সহায়তা করে তাহলে আমরা ওটাও আশা ভরসা করি। করিমগঞ্জ জেলা কে পাথারকান্দি বিধানসভা কেন্দ্র কে কাবাড়িবন ক্ষেত্র মে পেয়জল পরিষেবা কে টিএনটি প্রজেক্ট লিমিটেড কে কোম্পানি দ্বারা বানায় যা রহে পানি কে টঙ্কি সুচারু রূপ সে জল নির্মাণ না কিয়ে যানে পর আবাসিক ক্ষেত্র কে চেঙ্গজোর তথা কাবাড়িবন বা আসপাস কে কই গাঁও কে লোক বুরি তরহ প্রভাবিত হ্যাঁ পিয়ে কে পানি বরামদ না হোনে পর উন লোগোঁ কি জীবন বিষাদ বন রা হ্যায় কুল মিলাকর পাথারকান্দি সাব ডিভিশন কে অভিযন্তা অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কো ইস সন্দর্ভে স্মারক লিপি প্রদান কিয়া গয়া আর জল্দ সে জল্দ সন্দর্ভে কার্যবাহি করতে হুয়ে পানি কে টঙ্কি কো জল্দ সে জল্দ নির্মাণ কার্য সম্পন্ন কর জল পরিষেবা লাগু কিয়ে জানে কা ভী মাং কিয়া গয়া। কথা হইলো যে আমার কাবাড়িবন্দ জিপির প্রাক্তন সভাপতি রফিকুদ্দিনের কথা যেগুলো কইছেন এগুলো অতি সুন্দর কথা। আর আমাদের যে যে তিনটা গ্রামে আমরা জনসাধারণ কমসে কম 2700 মানুষ আছেন 2700 জন মানুষ আছেন সব এখন জয় জি বর্ষার সিজন বর্ষার সিজন যে জলের অনেক অসুবিধা হওয়ার তো অতি সত্তর যেহেতু আমরা দুইজন বিধায়ক আছো দুইজন বিধায়ক আসামের মানে দুইজন বিধায়ক মুখ্যমন্ত্রীর লগে অনেক সুন্দর মানে সুপরামর্শ সুসম্পর্ক আছে আমি দুইজন বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি এটা অনুরোধ করে যে আমাদের কামাড়ি কাবাড়ি বন্ধে যে পেয়েছি যে প্ল্যানটা আছে অতি সত্তর সুব্যবস্থা আমাদের জনগণের যে অতি সত্তর জল পাওয়ার সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করতে যে আমরা বিধায়ক দেখি যে প্ল্যান যেটা হয়েছে আমরা সবাই নিজে দেখি আর যে প্ল্যানটা হয়েছে কিন্তু ফার্স্টটা পুরো হয় নাই। আজকে এখানে আমরা আগে বিধায়ক ছিল কৃষ্ণ পাল বর্তমানে আমরা সাউথের এমএলএ যুক্ত হয়েছেন দয়া এমএলএ যুক্ত এখানে ওই যে আমরা আমরা সাউথের এমএলএ জানাইছি পাতাঙ্গাদি বিধায়করা জানাইছি যে আমরা ফার্স্টটা হওয়ার লাগিয়া বর্তমানে কোনো কাজ সম্পূর্ণ হয় নাই কিছু কাজ হয়েছে পাইপ লাইন কোনো বড় লাইনটা দেবো হয়েছে না শুধু পাইপ লাইনটা রোডের জানা হয়েছে কিন্তু কোনো বড় লাইন দেবো হয়েছে না। আর আমরা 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 সিএমএ বারবার কইছিলাম যে জল প্রত্যেক ঘরে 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 জল লাইন পেয়েছে কিন্তু বর্তমানে কোনো লাইন দেবো হয়েছে না। আর আমরা এই তিনগার মানুষের মাঝে এখানে প্রায় 4000 মানুষ আছেন কিন্তু কোনো আমরা জল পাইয়ার না খুব কষ্টে আছি। আর এখন বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে পুষ্কুণির জল নষ্ট হয়ে গেছে আমরা এই জল জলের বহুত কষ্ট করি আর আমার আলাচা এবং আমার সভাপতি এক সভাপতি ফাইনাল নিজের কথাটা কইছেন যে আমরা কন্ট্রাক্টার দিয়ে আমরা দেখছি না কতটা দেখার আমার কারণ নাই আমরা একটা সাইনবোর্ডও পাইছি যে আমরা কতটার কাজ আছে কম এস্টিমেটটা পাইতাম তো আজকে আমরা মেমোরেন্ডমটা দিয়েছি আমরা স্যার এসডিওরে কালকে আমরা ইঞ্জিনিয়ার দিব এবং আমরা আমরা ডিজিরও দিব। আর একটা অনুরোধ রইল আমার বিধায়কের কাছে দুইজন বিধায়ক এখন এখন আমরা সাউথের বিধায়কও আছেন এবং পাতাঙ্গাদি বিধায়ক আছেন তার দৃশ্য আকর্ষণ করে আমি কতটা বলি যার যে আমরা দাবি পাবলিকের দাবি যে আমরা জলটা পাইতাম আমরা আবেদন রইল যে আমরা জলটা তাড়াতাড়ি যাতে আমরা জলটা পাইতাম এই বলে আমার বক্তব্য। সমাচার লেতে ছোট সা বিরাম चाय की दुनिया में एक अलग पहचान रोज कांदी चाय बागान के ताजे हरे पत्ते से बना रोज कांदी चाय अब 1 किलो 200 ग्राम और 100 ग्राम के पैकेट में सर्विस करके ग्राहकों को मुहैया करवाया जा रहा है। रोज कांदी प्रीमियम टी अभयन कड़क चाय व कैंडी गार्डन फेस्टिवल के जरिए लोगों को यह सुविधा मुहैया करवाया जा रहा है।
तो दिन की सही शुरुआत करने के लिए आज ही खरीदें रोज कांदी चाय। दिन की सही शुरुआत रोज कांदी कड़क चाय के साथ। सोनाई नगर पालिका विभाग के दूसरी वर्ष पूर्ति के अवसर पर केक काटकर अनुष्ठानिक तौर पर दूसरा वर्ष पूर्ति कार्यक्रम पालन किया गया। एक पत्रकार सम्मेलन के जरिए संदर्भ में विस्तारित खुलासा भी किया गया। नगर पालिका के चेयरमैन प्रतिनिधि सुविनय दास, एक नंबर वार्ड के कमिश्नर विभाषीष राय, तीन नंबर वार्ड कमिश्नर दीपू कुमार दास, आठ नंबर वार्ड कमिश्नर निकुल इस्लाम बस्कर तथा दूसरे कई हस्तियों ने विभिन्न उन्नयनमूलक परियोजना के बारे में विस्तारित जानकारी दिया और लगभग 12 करोड़ रुपए की लागत से कई क्षेत्रों में उन्नयन कार्य किए जाने के साथ साथ स्कूल के संस्कार, सड़क के संस्कार, ग्रामीण सरकारी परियोजनाओं के वास्तवायन के कई पहलुओं पर भी विस्तारित तथ्य उजागर किए गए। तिलचर रोडे एक जगह अच्छे अपना ফরেস্ট অফিসের কিনারে এক বিঘা জায়গা আছে, সেটাতে করবো না আমাদের পুরানা যে একটা পঞ্চায়েত অফিস আছে সেই জায়গাতে করবো। দুই জায়গা থেকে 3,38,00,000 টাকা সেটা স্যাংশন হয়ে গিয়েছে, টেন্ডারও হয়ে গিয়েছে। আর পিডাব্লিউডির যেটা আপনাদের সম্মুখে বলেছি 3,00,000 টাকার কাজ রিসেন্টলি আরম্ভ হবে, 15 মাইনাসের মধ্যে 1,20,00,000 টাকার কাজ চলছে। সব মিলে দুই বলা মাইন্ড চেঞ্জ করতে লাগবে আমাদের। আজকে এই শহর আপনাদের শহর, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আপনাদের দায়িত্ব আছে, মিউনিসিপ্যালিটির দায়িত্বের সাথে আপনাদেরও দায়িত্ব আছে। তাই আমরা চাইব আপনারা সবাই একটু মিউনিসিপ্যালিটিকে সাহায্য করেন, কোনো দিকে কোনো অসুবিধা হয় আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, এই আশা রাখবো আমি। आने वाले 11 मई को राष्ट्रीय लोक अदालत कार्यक्रम सिलचर में आयोजित किया गया। जिला कानूनी सेवा प्राधिकारी सिलचर के उद्योग से शनिवार को एक पत्रकार सम्मेलन के जरिए इस संदर्भ में जानकारी दिया गया। लोक अदालत के चलते शनिवार को इस दिन बैंक लोन, इलेक्ट्रिसिटी, टेलीफोन, यान वाहन सहित विभिन्न मुद्दे पर मामलों के समाधान किया जाएगा। जिला अदालत प्रांगण में होने वाले इस राष्ट्रीय लोक अदालत के नोटिस सभी स्तर के लोगों को प्रदान किया गया और अपने अपने मामला मुकदमा को लेकर ये लोग डिस्ट्रिक्ट लीगल सर्विस अथॉरिटी के साथ जोगाजोग कर सकते हैं। गौरतलब है कि इस संदर्भ में विस्तारित तथ्य विभागीय तौर पर उजागर भी किया गया। नमस्कार, हमार नाम सलमा सुल्ताना, हमें सेक्रेटरी डीएलएस कछार। हमरा जिला आईनी सेवा प्राधिकारी कछार 11 मई 2024 नेशनल लोक अदालत आयोजन कर लोक अदालते हमरा विभिन्न धरण सिविल केसेस, क्रिमिनल केसेस, মোটর ভেহিকেল অ্যাক্ট কেসেস, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট কেসেস, ম্যাট্রিমোনিয়াল কেসেস আর প্রি লিটিগেশন কেসেস টেক আপ করেছি। প্রি লিটিগেশন কেসেসের আমরা ব্যাংকের কেস, এপিডিসিএল, বিএসএনএল, ইন্স্যুরেন্স কোম্পানি এগুলো কেসেও আমরা টেক আপ করেছি। আমার একটা অনুরোধ পাবলিককে কি 11 মে 2024 ডিস্ট্রিক্ট কোর্ট কমপ্লেক্সে এসে সকালবেলা 10টা থেকে শুরু হবে ন্যাশনাল লোক আদালত। পাবলিক আর লিটিগেন্ট পার্টিসিপেট করে এই লোক আদালতটা সাকসেসফুল করে, এটা আমার অনুরোধ। আরেকটা কথা আমি বলতে চাই যে এটা একটা পাবলিক ফ্রেন্ডলি ফোরাম, এখানে কোনো ধরনের টাকা লাগবে না কেস শেষ করতে হলে। খালি আমার একটা রিকোয়েস্ট যে লিটিগেন্টরা এসে পার্টিসিপেট করে, নিজের নিজের কেসে পার্টিসিপেট করে এই পাবলিক ফ্রেন্ডলি ফোরামে নিজের কেসটা যে কম্প্রোমাইজ করে বা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে সেটেলমেন্ট করে। ওই জন্য আমরা ডিএলএসের তরফের থেকে সব লিটিগেন্টসকে ইনভিটেশন দিলাম আর আশা করছি যে সবাই এসে পার্টিসিপেট করে এটা একটা সাকসেসফুল ইভেন্ট করবে। ধন্যবাদ। বিশেষ ঘোষণা, আগামী 11 মে 2024 ইংরাজি শনিবার জেলা আইনি সেবা প্রাধিকারী কাছাড় শিলচরের উদ্যোগে জেলা আদালত প্রাঙ্গণে সকাল 10 ঘটিকা হইতে জাতীয় লোক আদালতের আয়োজন করা হইয়াছে।
উক্ত দিনে বিভিন্ন বিচারাধীন মোকদ্দমা যেমন ব্যাংক লোন, ইলেকট্রিসিটি, টেলিফোন, যানবাহন ইত্যাদি সম্বন্ধীয় মামলার নিষ্পত্তির জন্য নোটিশ প্রাপ্ত জনগণকে শিলচর জেলা আদালত প্রাঙ্গণে উপস্থিত থাকিয়া নিজ নিজ মামলা সমাধানের জন্য অনুরোধ জানানো যাইতেছে। ধন্যবাদ। Please pay attention. The National Lok Adalat is going to be organized by District Legal Services Authority, Kachar Silchar, on 11th of May 2024 in Kachar District. It will start from 10 a.m. onwards in the District Court campus. All types of pending and pre-litigation cases, that is, loan matters of various banks, electricity matters of APDCL, and telephone matters of BSNL, will be taken up in the said Lok Adalat. As such, both the parties of the respective cases who has received summons are requested to take part and avail opportunity to compromise their cases in Lok Adalat. DLSA Kachar will provide conciliators in the concerned courts to deal with the taken up cases of Lok Adalat. Thank you. आने वाले 16 मई को बराकेर आवास संस्थान के उद्योग से 19वें भाषा शहीद दिवस को सामने रखकर एक वर्णाट्य महामिशेल निकाला जाएगा। कछार, करीमगंज, हालाकांदी तीनों जिले में यह मिशेल निकाला जाएगा। इस जुलूस में बांग्ला भाषा के वास्तवायन, भाषा शहीद स्टेशन को करार देना, सरकारी स्वीकृति प्रदान करना सहित कई और मांगे शामिल है। साथ ही ब्रह्मपुत्र घाटी में बांग्ला भाषा के बैनर फाड़ दिए जाने पर तीव्र प्रतिक्रिया व्यक्त किया गया। 16 मई को आयोजित होने वाले इस बहुभाषिक ऐक्य महामिशेल में दिसपुर के दिल्ली से लेकर हर एक क्षेत्र में संस्कृति का वार्ता बिखार देने की उद्देश्य को सामने रख यह कार्यक्रम आयोजित किया जा रहा है और इस कार्यक्रम में सभी स्तर के लोगों को सहयोग किए जाने का अपील भी किया गया है। कार्यक्रम में संजीव राय, दिलीप कुमार सिंह, तुहिना शर्मा, दिलीप सिन्हा, बादल कमाई व दूसरे हस्तियों की मौजूदगी में विस्तारित तथ्य उजागर किया गया और सभी स्तर के लोगों को बराक घाटी में बांग्ला भाषा सुचारू रूप से सरकारी भाषा के रूप में स्वीकृति प्रदान करना, भाषा शहीद स्टेशन को नामांकन किए जाने के मांग को उजागर व वास्तवायन किए जाने के क्षेत्र में सहयोग किए जाने के लिए भी अपील किया गया। इस महामिशन में सभी स्तर के लोगों को भाग लेने के लिए आमंत्रण भी किया गया है। আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে বরাক ছড়ানোর সমর্থন এখানে থাকাটা সবার উচিত বলে মনে করি। এটা আমাদের বরাকের শান্তি সম্প্রীতির সফল করার আমি বিনম্র আবেদন রাখবো। আপনাদের যাদের কোনো বক্তব্য রাখবেন, সব ভাবনা নিয়ে মহামিছিলে ডাক দেওয়া হয়েছে, সেটাকে আরো জোরালো করে তুলতে হয়। আপনারা মনে রাখবেন, এটা আমি দিক আগামীতে আন্তঃসামাজিক পরিকাঠামোর উন্নয়ন আরো জোরালো ভাবে হওয়া সম্ভব বরাকে। সেই বার্তাটা ব্রহ্মপুত্র গোষ্ঠী এক মঞ্চে আমরা এসেছি, একই ভাবনা নিয়ে আগামীতে মহামিছিলে ডাক দেওয়া হয়েছে। চিন্তা ভাবনা করে, সদর্থক চিন্তা ভাবনা করে এই মহামিছিলটাকে কি করে সফল করে তোলা যায় করে তুলতে পারি। ধন্যবাদ। আমি তোকে বলেছি প্রত্যেকবার আমরা সবসময় উনিশে মিলে ভাবলে কোটা বিশ্বে একটা বা কিছু উদ্যোগ হতে পারে। সময় আপনার সামনে অনেক প্যান্ডেলে প্যানেলগুলো ছেড়ে দেওয়া হয়েছিল যেখানে বাংলায় লেখা হয়েছিল এবং উগ্র জাতীয়তাবাদের একটা আমরা প্রকোপ দেখেছিলাম, যেটা যে আবহাওয়াটা উঠে এসেছিল বোড়াকে এবং সে সময় অনেক উৎসাহিত হয়ে অনেক উদ্যোগ নিয়ে সবাই মিলিত হয়ে একটা মহামিছিল হয়েছিল। এবং আমি ধন্যবাদ দিব আয়োজকদেরকে, বোড়াকের আওয়াজ, যে আপনাদের মাধ্যমে প্রায় দু আনেল যে আমরা প্রত্যেক ভাষা মিষ্টিকে নিয়ে চলছি। এখানে আরও আজকে নতুন সংগঠনটা এসেছেন, আমার মনে হয় সমর্থন যদি লাস্ট ডে लेकिन पूर्त विभाग अब भी कुंभ निद्रा में डूबी हुई है। ठेकेदार द्वारा कई क्षेत्र में कोई अहम कदम भी नहीं उठाया जा रहा है। सूत्र के अनुसार पहाड़ी क्षेत्र की जो बात थी चुनाव से पहले ही वह भी बंद है। अक्सर दुर्घटना के वारदात व शिकार लोग हो रहे हैं लेकिन प्रशासन, पूर्त विभाग किसी भी क्षेत्र से कोई अहम कदम नहीं उठाया जा रहा है। आने वाले दिनों में अगर जल्द से जल्द इस संदर्भ में कोई अहम कदम नहीं उठाया गया तो इलाके के लोग गैर जिम्मेदाराना कार्रवाई को अंजाम देंगे। साथ ही इस क्षेत्र में हो रहे सड़क हादसे के चलते जिम्मेवार पूर्त विभाग को ठहराया जा रहा है। बहरहाल जल्द से जल्द इस क्षेत्र में पानी छिड़कने के साथ साथ सड़क के संस्कार कार्य पर जल्द से जल्द कार्रवाई किए जाने के लिए आवासीय क्षेत्र के लोग ठेकेदार व विभागीय मंत्री व विधायकों से मांग भी कर रहे हैं।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে জন্মতিথিকে পালন অবসর পর শত সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথ নামক শীর্ষক কার্যক্রমকে চলতে পুরো দেশভর মে লগভগ লাখো লোক ইস দিন রবীন্দ্র সঙ্গীত তথা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা লিখে গে গীতো কা আনুষ্ঠানিক তোর পে উপস্থাপন করেন। হরেক ক্ষেত্র সে 100 কর প্রতিনিধি চুনা গিয়া হয়। শিলচর কে ভি আশীর্বাদ বিবাহ ভবন মে 100 নির্বাচিত প্রতিনিধিওঁ কো সঙ্গীত চর্চা কে লিয়ে এক মঞ্চ পর জুটতে দেখা গিয়া। কুল মিলাকর এক আনন্দপূর্ণ মাহল মে শত সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথ মুদ্দে কো সামনে রাখতে হুয়ে ইয়ে জন্মতিথি পালন কিয়া যা রহা হে। सिंघानिया फिनटेक एग्री बिजनेस कंसोर्टियम लिमिटेड के कार्यकर्ताओं द्वारा लगाए गए आरोपों का किया गया खंडन। प्रशासन की अनुमति के तहत ही चलाई जा रही है संस्थान, कहा कार्यकर्ताओं। मेहरपुर क्षेत्र में बीरबल बाजार इलाके में अग्निकांड की वारदात में दो व्यवसायिक प्रतिष्ठान बना राख का ढेर। इलाके में शाही तनाव के माहौल, लाखों रुपए के सामान हुआ आग में स्वाहा। करीमगंज जिले के पथारखंडी विधानसभा केंद्र के कावड़ी बंद क्षेत्र में टैंक बनाए जाने के साथ साथ संस्कार कार्य न किए जाने पर आवासीय क्षेत्र के लोग झेल रहे हैं पेयजल की परेशानी। जल्द से जल्द समस्या के समाधान का किया गया मांग। सोनाई नगर पालिका विभाग के दूसरे वर्ष पूर्ति के अवसर पर केक काट कर किया गया उद्यापन। विभिन्न उन्नयनमूलक परियोजनाओं के बारे में दिया गया जानकारी। आने वाले 11 मई को राष्ट्रीय लोक अदालत कार्यक्रम किया जाएगा आयोजित। जिला कानूनी सेवा प्राधिकारी के उद्योग से पत्रकार सम्मेलन के जरिए दिया गया विस्तार जानकारी। अब तक की बराक वार्ता में बस इतना ही। नमस्कार।